দীপাবলির শুভেচ্ছা, কালী পুজোর শুভেচ্ছা। আমি আর রোমিও এসে গেছি। কি আর বলবো বলুন, চারিদিকে বাজি ফুটছে আর রোমিও ভীষণ ভয় পেয়ে আছে। দেখুন ছেড়ে দিলেই চলে যাবে, এখন কিন্তু যাচ্ছে না। এতক্ষণ ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি বেড়াল আসলে। যাই হোক, চারিদিকে এত শ্যামা পোকা হয়েছে, এই যে দেখুন এখন পালিয়ে যাচ্ছিল। কিন্তু আমি বললাম যে ক্যামেরা ফ্রেন্ডলি, প্রচন্ড অসভ্য। আবার কি করবে বলুন, থাকছে সেটা তো দেখতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, চারিদিকে প্রচুর শ্যামা পোকা হয়েছে। দিন রাত ওর লোম আঁচড়াচ্ছি, উকুনের মতো শ্যামা পোকা পাচ্ছি। যে ও এতটা ভয় পেয়েছে শুধু কিন্তু আমি ওকে ধরে আছি বলে তাই নয়, ও আমাকে একদম পছন্দ করে না, ওর মুখ চোখের এক্সপ্রেশন থেকে বুঝতে পারছি। কিন্তু যেটা দেখো, রোমিও হাই বল ওদেরকে জোর করে করাচ্ছি, হাই বলো। তো সেটা যেটা হচ্ছে যে চারিদিকে বাজি পোড়ানো হচ্ছে, সেটা আপনারা প্লিজ বাজি পোড়াবেন, কিন্তু বাজির যে লাইটটা মানে আতশবাজিটা এনজয় করুন। সাউন্ড হলে কি হয়, ওদের খুব কষ্ট হয়। ওদের কেন মানে অনেকেরই কষ্ট হয়, বয়স্ক মানুষদের কষ্ট হয়। তা আমাদের একটা দেশি গেঞ্জি সোশ্যাল মেসেজ দেওয়ার বরাবরই একটা ব্যাপার রয়েছে, সেটা নিয়ে আমরা এই কাজটা শুরু করেছি, এই ব্র্যান্ডটা শুরু হয়েছে। তো সেই জায়গা থেকে পশু পাখিরা কেন বাদ যায়। তো প্লিজ সাউন্ডের ব্যাপারটা বাদ দেবেন, তাতে ওদের কষ্ট হয়। বাড়ি বেড়াল কুকুরা তো ভয় পেয়ে থাকে, রাস্তার কুকুর বেড়াল, বিশেষত কুকুরদের পেছনে কালীপট্টা বেঁধে দেওয়া, বা আপনার পেছনে বেঁধে দিলে কি হবে আপনি শুধু ভাবুন। ওরা যদি এখন বাজি পোড়াতে থাকে, আপনার পেছনে কালীপট্টা বেঁধে দেয়, তো সেগুলো প্লিজ করবেন না। দেখতে পাচ্ছেন আমাদের সাজানো কমপ্লিট। কি রোমিও দেখো, রোমিও আমাকে অনেক হেল্প করেছে সাজাতে। আমরা রোমিওরা সবাই মিলে দিওয়ালি খুব ভালো করে কাটাই, কালী পুজো খুব ভালো করে কাটাই। আর আমাদের পেজটা লাইক আর শেয়ার করবেন, আবার বলছি থ্যাংক ইউ সো মাচ। আর আমরা আরো ভিডিও নিয়ে আসতে চলেছি, দেখবেন আপনারা, আর ভালো থাকবেন।